ফ্রাইড আইসক্রিমটা কেন বলা হচ্ছে? এটা ফ্রাইড করে দিচ্ছি আইসক্রিমটাকে প্রথমে আমরা কেমন করে বানানো হয়? ওটাকে ব্রাইট করা হয়, গ্রাইন্ডিং করার পরে ডিপ ফ্রিজে দেওয়া হয়। ডিপ ফ্রিজে দেওয়ার পরে ওটাকে সলিড হয়ে যাবে, হার্ড হয়ে যাবে। আচ্ছা, ওটা তারপরে আমরা ডিপ তেলে ফ্রাই করে। আজকে আমাদের সাথে রয়েছে সান্টা ফ্যান্টাসির ম্যানেজার। তো আমার একটা কথা বলে মনে হচ্ছে অ্যাবাউট দিস রেস্টুরেন্ট। তো স্যার আপনার নামটা যদি একটু বলুন। My name is Ditiman Das. I am a senior cafe manager in outside. So, আপনার রেস্টুরেন্টটা কবে থেকে এখানে খোলা হয়েছে? about 5 years. এটা হচ্ছে ব্যাম্বু বিরিয়ানি, এটা আমাদের এখানকার সিগনেচার ডিশ। আমাদের এই বিরিয়ানির স্পেশালিটি হচ্ছে নর্মালি যে বিরিয়ানিগুলো যে কোনো রেস্টুরেন্টে খান আপনারা, সেটা হচ্ছে বেসিক্যালি হান্ডি বিরিয়ানি। হান্ডির মধ্যে বিরিয়ানি এটা দারুণ খেতে জাস্ট অন্য লেভেলের খেতে এটা। আজকে এই রেস্টুরেন্টটা আমাকে যে সাজেস্ট করেছে তার নাম হচ্ছে অবভিয়াসলি মিস্টার স্যান্ডি। তো তারই কথা, তারই রিকোয়েস্টে আমরা আজকে ভিডিওটা এখানে করতে আসি। তো দেখি স্যার নামটা যদি একটু বলে দেন। আমার নাম হচ্ছে সূর্যরা, ঠিক আছে? টেস্টটা নেবেন না, টেস্টটা আরে প্রবলেম হয়ে যাবে, আমি ভিডিও দিতে পারবো না। मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं? ফুডি শোয়ার্ন, আমি স্বর্ণালী। আমি এসে গেছি তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। এবং টাইটেল দেখে তো বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। ইয়েস, আজকে আমরা এসছি সল্টলেক সেক্টর 1-এ। যে রেস্টুরেন্টে এসছি তার নাম হলো সান্টা ফ্যান্টাসি। আর রেস্টুরেন্টটা সাজেস্ট আমাকে করেছিল অবভিয়াসলি মিস্টার স্যান্ডিদা। আর এনিওয়েজ, তো বকবক করবো না এখানে। আমরা রোজ প্রত্যেকটা রেস্টুরেন্টের সিগনেচার ডিশই ট্রাই করে থাকি। সো এখানের কী কী সিগনেচার ডিশ আমরা ট্রাই করতে যাচ্ছি সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। সো সেগুলো দেখতে গেলে ডোন্ট স্কিপ দ্য ভিডিও, কিপ ওয়াচিং দ্য ফুল ভিডিও। সো গাইজ, লেটস গো। আমাকে সাজেস্ট করে দেবেন যে আজকে আমরা কি স্পেশাল আইটেম এখানে খেতে যাচ্ছি। তো দাদা প্লিজ আপনার নামটা যদি একটু বলে দেন। আমার নাম হচ্ছে সূর্যরা, ঠিক আছে? টেস্টটা নেবেন না, টেস্টটা আরে প্রবলেম হয়ে যাবে, আমি ভিডিও দিতে পারবো না। ও তাহলে দাও, একটু তুমি অর্ডারটা একটু রিপিট করে দাও। কোনো অসুবিধা হবে না। দাদা আপনার নামটা একটু যদি ক্যামেরাতে বলে দেন প্লিজ। আমি ফ্রান্সিস লুইস বলছি। ওকে মিস্টার ফ্রান্সিস লুইস, তো আপনি কাইন্ডলি একটু বলে দেন যে আমার এখানে কোন কোন ডিশগুলো খাওয়া উচিত বা সিগনেচার আইটেম এখানে ফেমাস সান্টা ফ্যান্টাসিতে কোনগুলো আছে। আপনি বাঁশপড়া চিকেনটা নিতে পারেন, সরু চাকরি নিতে পারি এখান থেকে আমরা সরু চাকলি নিচ্ছি একটা তাহলে। সরু চাকরি নিচ্ছেন আছে বাঁশপড়া চিকেনটা। বাঁশপড়া চিকেন, ঠিক আছে। ওকে, আপনি যদি চান তাহলে বিরিয়ানি নিতে পারেন। সি ফুডে সি ফুডে আমাদের এখানে টুনা আছে, নাটর আছে, কিংফিশ আছে, রোলেস পিস আছে, পমফ্রেট আছে। পমফ্রেট আপনি নিতে পারেন। ডেজার্টে আপনি ফ্রাইড রাইস নিতে পারেন। আমাদের তো অর্ডার প্লেস হয়ে গেছে, খাবারটা ততক্ষণ আসতে থাকবো কারণ আমরা অপেক্ষা করি খাবারের জন্য। ততক্ষণ তোমরা একটু দেখে নাও সিনেমাটিক ওয়েতে এই রেস্টুরেন্টের থিমটা। চলে এসেছে, যেটা নাম হচ্ছে বাশপোরা চিকেন। তো আমি দাদা আজকে সার্ভ করে দেবেন। দাদা আপনার নামটা শো। আচ্ছা, আমাদের একটু সার্ভ করে প্লিজ। ফ্রাইটা ইউজ করা, এটা টোটালটাই চিকেনটা ম্যারিনেট করা যায়।
চিকেনটাকে বাঁশের মধ্যে ভরে এটাকে কভার করে এটাকে ওপেন ফায়ারে প্রিপারেশন করে। এর মধ্যে না কোনো কড়াই বা কোনো ফ্রাইং প্যান ইউজ করা হয়। এটা যখন আপনি খাবেন একটা স্মোকি ফ্লেভার, এটা টোটালি ফ্লেভারলি, এটা টেস্ট কমপ্লিটলি ডিফারেন্ট। না খেলে আপনি এটা সম্পূর্ণ আলাদা টেস্ট পাবেন, যাতে কিনা এখান থেকে মানে বেরিয়ে না যায় ওপেন ফায়ারে, যাতে মশলাটা এটা বেরিয়ে না যায়, তাই না? কারণ কি পুরো ডিশটাই বাঁশের মধ্যে প্রিপেয়ার করে, এর মধ্যে কোনো ফ্রাইং প্যান বা কড়াই ইউজ করা হয়। আর এটা হচ্ছে ট্রাইবাল ব্রেড, সরু চাকলি। এটার মধ্যে বেসিক্যালি 3টা জিনিস নিয়ে প্রিপারেশন করা হয়। এটার মধ্যে থাকে ময়দা, চালের গুঁড়ো আর হোয়াইট এগ। এটা এবং এটা যে বানানো হয় এর মধ্যে কোনো তেল ছাড়া এটা বানানো হয়। তো এটা রয়েছে সরু চাকলি, একটা নিয়েছি আমরা, এটার দাম 40 রুপিস, যেটা আমরা বাঙালির ঘরে খেয়ে থাকি সরু চাকলি। আর এটা হচ্ছে বাশপোরা চিকেন, যেটা আমাদের ওনারা সাজেস্ট করলেন সরু চাকলি দিয়ে খেতে খুব ভালো যায় নাকি এটার সাথে। সো গাইস এবার টেস্টিংয়ের পালা। আর এটাতে 4 পিস চিকেন থাকে, 1 গ্রাম করে চিকেন থাকবে, বোনলেস চিকেন। তো এটা হচ্ছে সরু চাকলি, দাদারা আমাদের সাজেস্ট করলেন যে আমাদের ওইদিকে আরেকটা আইটেম বোধহয় এসে গেছে। তো হ্যাঁ, এটা কি আছে? এটা হচ্ছে চিলি মাস্টার্ড পমফ্রেট। চিলি মাস্টার্ড পমফ্রেট আছে। আমাদের শেফের বানানো একটা স্পেশাল মাস্টার্ড সস আছে, ওটা দিয়ে পমফ্রেটটাকে টস করে দেওয়া হয়, তার সাথে আমাদের অনিয়ন। এটা বেসিক্যালি একটা স্টার্টার আইটেম, এটার প্রাইস হচ্ছে 350 প্লাস জিএসটি। 350 প্লাস জিএসটি। থ্যাংক ইউ। আমরা একটু টেস্ট করে দেখি এবার, ঠান্ডা হয়ে গেছে জিনিসগুলো। এটা পুরো বোনলেস চিকেন, দেখতেই পাচ্ছ। হাত দিয়েই খাচ্ছি আমার, কারণ আমি হাত ছাড়া তো খেতে পারবো না, স্যানিটাইজ করা আছে হাত, ডোন্ট ওয়ারি। সো হিয়ার উই গো, দ্য ফার্স্ট আইটেম অফ Santa's Fantasy, সরু চাকলি উইথ Bashpora চিকেন। এটার টেস্টটা জাস্ট অসাধারণ। এটা একটা কষা মাংসের ব্যাপার আছে, এবং বাঁশপোড়া মানে বাঁশপোড়া যেহেতু এদের বাঁশের মধ্যে বানানো, একটা স্মোকি ফ্লেভার আসছে, যেটা খুব অসাধারণ মানিয়েছে এই সরু চাকলিটার সাথে। আর মাঝে মাঝে স্প্রিং অনিয়ন্স আছে, দারুণ লাগে, দারুণ লাগছে। এটা আমরা একটা অর্ডার করেছিলাম অ্যাকচুয়ালি, বাট একটা অর্ডার করবো দেখেছি। এটা দারুণ খেতে, দারুণ খেতে, জাস্ট অন্য লেভেলের খেতে এটা। তো গাইজ এবার আমরা ফিরে এসেছি হচ্ছে পমফ্রেটের একটা আইটেম নিয়ে, যেটার নাম হচ্ছে চিলি মাস্টার্ড পমফ্রেট, যেটার মধ্যে 200 থেকে 200 গ্রামের একটা পিস থাকবে পমফ্রেট মাছে। আর এটা একটা নতুন বা স্পেশাল আইটেম বলতে পারেন এখানকার, যেটা আমাদেরকে সৌমিনদা বললো। তো এর মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন মাস্টার্ড রয়েছে, খাওয়ার পরে কেমন টেস্ট বলতে পারবো। এর মধ্যে ক্যাপসিকামস রয়েছে, অনিয়ন্স রয়েছে, যেমন চিলি চিকেনের পিসগুলো হয় তার জন্য বোধহয় এটার নাম চিলি, আর মাস্টার্ড দেওয়া রয়েছে বলে এটার জন্য চিলি মাস্টার্ড পমফ্রেট নাম। এটার দাম হচ্ছে 350 রুপিস। তো বক না করে একটুখানি খাই আমার ফেভারিট মাছ পমফ্রেট। তো হিয়ার উই গো। এটা মানে পুরো একটা মাস্টার্ডের অসাধারণ মানে ঝাঁঝালো একটা ফ্লেভার আসছে মাস্টার্ডের জন্য, যেটা আসছে। আর খুব ভালো খেতে, মানে একটু ডিফারেন্ট টেস্ট, বাট খুব খুব ডিলিশিয়াস এটা। তো স্যাটিসফাইড আমি এখানে এসে, আর সত্যি খুব ভালো। ডিশগুলো আগে খেলাম, এটাও খুব ভালো খেতে ছিল। আই লাভ পমফ্রেট। এখানে অনেক কাটা দেখতেই পাচ্ছি, আমি কাটকাবে নিউজ। যথেষ্ট ভালো খেতে, ওয়ার্ড অফ মানি, সোলফুল ডিশ খুবই একটা। নতুন ডিশ ট্রাই করলাম, খুবই ভালো লাগলো। আমি ট্রাই করে দেখে নিই হোম। এনিওয়েজ গাইস, এটা খাইয়ে নিই, খাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের চলে যাচ্ছি মেইন কোর্স নিয়ে। ওকে, ডোন্ট স্কিপ দ্য ভিডিও, প্লিজ কিপ ওয়াচিং। স্টার্টার আইটেম তো কমপ্লিট, এখন আমাদের চলে এসছে মেইন কোর্সটা। অবভিয়াসলি এখানকার স্পেশাল আইটেম যেটা হচ্ছে চিকেন বাম্বু বিরিয়ানি অ্যান্ড জুহু পিস মাটন। এটা হচ্ছে ব্যাম্বু বিরিয়ানি, এটা আমাদের এখানকার সিগনেচার ডিশ। আমাদের এই বিরিয়ানিটার স্পেশালিটি হচ্ছে নর্মালি যে বিরিয়ানিগুলো যে কোনো রেস্টুরেন্টে খান আপনারা, সেটা হচ্ছে বেসিক্যালি হান্ডি বিরিয়ানি। হান্ডির মধ্যে বিরিয়ানিটাকে প্রিপারেশন করে। আর এই বিরিয়ানিটার স্পেশালিটি হচ্ছে এটা, যে পুরো বিরিয়ানিটাই ব্যাম্বুর মধ্যে প্রিপারেশন। চলে এসে দেখতেই পাচ্ছ, চিকেন ব্যাম্বু বিরিয়ানি, মাস্টার চিকেন ব্যাম্বু বিরিয়ানি। আর এটা হচ্ছে মাটন জুহু পিসি, এটা হচ্ছে ওখানকার সিগনেচার ডিশ মেইন কোর্সে। আর এটা হচ্ছে মাটন জুহু পিসের মধ্যে 4 পিস মাটন থাকে, দেখতেই পাচ্ছ। আর কালারটা বেশ অসাধারণ। দ্য ফার্স্ট বাইট অফ চিকেন ব্যাম্বু বিরিয়ানি।
নট সো স্পাইসের ব্যালেন্স আছে। এখন সাউথের একটা ফ্লেভার পাচ্ছি। সাউথের বিরিয়ানি আমি খেয়েছি ব্যাঙ্গালোরে যখন থাকতাম, তো কেরালা বিরিয়ানি আই হ্যাভ ট্রাইড। এটার মধ্যে একটু সাউথের ফিলিং মানে ফ্লেভারটা আছে। ভালো লাগছে বেশ, ফ্লেভারগুলো মশলাগুলো ফ্লেভারগুলো খুব ভালোভাবে মিক্সড হয়েছে এখানে। মানে বেরিজ আছে, লবঙ্গ আছে, একটা ডিম আছে, গ্রিন চিলি আছে, আর এখানে 4 পিস চিকেন দিয়েছিল বাম্বু বিরিয়ানিতে। 4 পিস চিকেন ছিল, আর এটা একটা ডিম দিয়েছিল। এখানে আলু দিয়ে, যেহেতু এটা সাউথের এটা একটা ডিশ, তো আলু এখানে ডেফিনেটলি থাকে না, কিন্তু সাউথের লোকেরা আলু হেট করে, আলু খায় না। যেহেতু মানে বাঁশের মধ্যে বানানো হয় এটা, বাঁশের একটা ফ্লেভার আসছে, মানে স্মোকি ফ্লেভারটা আসছে অবভিয়াসলি, খুব ভালো মতো পাচ্ছি। এটা জাস্ট প্যারাডাইস বিরিয়ানি যেটা থাকবে মাস্ট। এটা ডিমটা হাই, এই ডিম থেকে আমার ডিম চ্যালেঞ্জের কথা মনে পড়ে যাচ্ছে। ডিম থেকে আমি সারাদিন ডিম খেয়েছিলাম, আর 1 মাসের ডিম খাওয়া বন্ধ দিয়েছিলাম। দারুণ। এবার আমি চিকেনটা একটু খাচ্ছি। ওয়েল বয়েড, খুব একটা যে ওয়েল বলবো না, ঠিকঠাক, ঠিকঠাক। সো here we go with the chicken. এবার আমার মেইন অ্যাট্রাকশন যেটা আজকের দিনে, সেটা হলো মাটন জুহু পিসি। মানে আমি তুমি গ্রেভি নেবে, গ্রেভিটা দেখে বেশ টেন্ডারিং লাগছে, টেম্পটিং লাগছে, রাইট? আমার তো লাগছে। সো 4 পিস বেশ ভালো পিস দিয়েছে মাটনটা দিয়ে। আমরা এই বিরিয়ানিটা খেয়ে দেখবো। এখন একটু কয়েকটু রাশে আছে, মানে যেহেতু টাইম হয়ে যাচ্ছে ডিনারের। তো এনিওয়েজ গাইস, নয়েজ আসবেই, সরি ফর দ্যাট। হিয়ার উই গো উইথ দ্য মাটন জুহু পিসি। মাটন দিয়ে এটাকে খাওয়া যাক। মাটনটা একটা অদ্ভুত ফ্লেভার পাচ্ছি আমি। এটা বেঙ্গলি ফ্লেভারে ডেফিনেটলি নয়, কোয়াইট টেস্টি। বিরিয়ানিটা আমার খুব ভালো লাগলো। মাটনের যে ঝোলটা সেটা খুবই টেস্টি ছিল, খুবই নট সো স্পাইসি, ওয়েল মিক্সচার অফ এভরি স্পাইসেস সেখানে রয়েছে। ওয়াইজ অনেকটা খাবার পরে রয়েছে, অনেকক্ষণ ধরে বকবক করছি। এবার আমার তো খাওয়ার পালা, একটু মন করে খেয়ে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। ডেজার্ট আইটেম নিয়ে চলেছে। ডেজার্ট আইটেম, এটার নাম হচ্ছে ফ্রাইড আইসক্রিম। এটার দাম অ্যাকচুয়ালি 200 টাকা, বাট এটা একটা প্যাকেট 2 পোর্শন থাকে, বাট ওনারা এটা আমাদের কমপ্লিমেন্টারি হিসেবে দিলেন, মানে ফ্রি অ্যাগেন, থ্যাঙ্কস টু দেম। তো ওয়াইজ এবার এটা টেস্ট করার পালা। ফ্রাইড আইসক্রিমটা কেমন খেতে, মধ্যে একটা চেরি দিচ্ছেন, কাজুস অ্যান্ড চকলেট, মানে কী বলে এটা চকলেট। সো ওয়াইজ দেখতেই পাচ্ছি এটার ভিতরে একটা আইসক্রিম রয়েছে, আর ওপরে একটা সফট ক্রিমি আর চকলেটি একটা ফ্লেভার আসছে। ভালোই খেতে এটা। উপরে একটা ফ্রাইড টাইপের একটা ওদের কোটিটা দেখা যাচ্ছে, সেটা একটা ফ্রাইড মানে ভাজার মতো একটা দিয়েছে, লাইক তার জন্য এটার নাম ফ্রাইড আইসক্রিম। এটা চেরি দিয়েছে এখানে। ভালো হয়ে গেছে এটা ডেজার্ট, অন্যরকম সিগনেচার ডিশ বলা যেতে পারে। নতুন রকম সব কিছু ট্রাই করা ডেফিনেটলি উচিত। আমার এই কথাগুলো মনে হচ্ছে অ্যাবাউট দিস রেস্টুরেন্ট। সো স্যার, আপনার নামটা যদি একটু বলেন। My name is Diptiman Das. I am a senior captain in outside. So, আপনার এই রেস্টুরেন্টটা কবে থেকে এখানে খোলা হয়েছে? about 5 years. 5 years running. এখানে ওপেনিং টাইম আর ক্লোজিং টাইম কখন? ওপেনিং টাইম হচ্ছে আমাদের এখানে 12টা থেকে রাত 10:30টার উপর লাস্ট। আর এটার আউটলেটস আউটলেটস এটা ছাড়া গড়িয়া রয়েছে, এইটা রয়েছে। মোস্ট অল অফ দ্য সেম বাম্বু বিরিয়ানি সেম, ট্রাইবাল বিরিয়ানি সেম, আইটেম সেম, কিন্তু বাম্বু বিরিয়ানিটাই মানে সেমটা রয়েছে, আর বাকি আলাদা, দ্যাট ইজ ফিউশন বাম্বু বিরিয়ানি। সো ওকে, থ্যাংক ইউ। আজকে আমাদের খাবার দাবার পর্ব তো মোটামুটি শেষ। আমরা সান্টা ফ্যান্টাসি থেকে খেয়ে পেট ভরে খেয়ে বেরিয়ে চলে এসেছি। আর আমাদের এখানে টোটাল বিল হয়েছিল, এটা আমার হাতে আছে, সেটা হচ্ছে 1610। অ্যাকচুয়াল বিল হয়েছিল 1535, টোটাল জিএসটি ছিল 5%, তো 1610। আর লাস্টে যে আমরা ডিশটা খেলাম সেটা আমাদেরকে ফ্রি দেওয়া হয়েছিল। আর এখানে ব্যাম্বু বিরিয়ানি আমি যদি রিভিউ দিতে চাই, আমার সবথেকে যেটা ভালো লেগেছে সেটা হলো চিলি মাস্টার্ড পমফ্রেটটা, আর বাঁশপোড়ার চিকেন যেটা ছিল উইথ সরু চাকলি, আমার ওটা সবথেকে বেশি ভালো লেগেছে।
খাবার দাবার নিয়ে কোনো কথা হবে না, যথেষ্ট ভালো ছিল, খুব একটা জাহামরি সেটা নয়, বাট 3-4টে ডিশ খুবই ভালো লেগেছিলো আমার খেতে। আর হ্যাঁ, বিহেভিয়ারের সম্পর্কে বলবো, ফার্স্টে গিয়ে একটু আমি নিজে ডিসঅ্যাপয়েন্টেড ফিল করেছিলাম ওনাদের বিহেভিয়ারে, বাট যখন ভিডিওটা লাস্টের দিকে আমরা এগোলাম তখন ওনাদের বিহেভিয়ার খুবই ভালো লেগেছিলো। নাম মেনশন করছি, সৌমেন মেবি নাম ছিল ওনার। আর অ্যাট লাস্ট অফ দ্য মোমেন্ট আমরা জানতে পারলাম ওখানকার ম্যানেজার, আমার ক্যামেরার পিছনে যে আছে, ক্যামেরাম্যান বলে খুবই বাজে লাগবে, দেব তার বন্ধু। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, অ্যান্ড প্লিজ ডু সাবস্ক্রাইব মাই চ্যানেল। ওয়াই ইউ আর নট সাবস্ক্রাইবিং মাই চ্যানেল? এনিওয়েজ গাইস, তোমরা যদি অন্য কোনো রেস্টুরেন্টের রিভিউ দেখতে চাও, আমি যেখানে রিভিউ দিতে যাবো, তো প্লিজ কমেন্ট ডাউন ভিডিওর নিচে কমেন্ট করে জানান যে কোন রেস্টুরেন্টে আপনারা ভিডিও করি সেটা আপনারা প্রেফার করবেন। বললাম আজকের ভিডিওটা এখানে, ফিরে আসবো আরেকটা ভিডিও নিয়ে অন্য কোনো দিন অন্য কোনো রেস্টুরেন্টে। ততদিন স্টে হ্যাপি, স্টে গুড, হ্যাভ ফুড, বাই বাই, টাটা, লাভ ইউ।